আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আবারও আপনাদের জন্য সীমিত বাজেটে তেল সাশ্রয়ী পাওয়ারটেক ট্রাক্টরের রিসেলিং ভিডিও উপস্থাপন করছি। আপনারা যারা স্কটের পাওয়ারটেক বা ফার্মটেক ট্রাক্টর খুঁজছেন, কিনতে চাচ্ছেন, ভিডিওটি আপনাদের জন্য। সম্পূর্ণ ভিডিও দেখবেন। আর ট্রাক্টর বিডির মাধ্যমে যদি মনে হয় কোনো না কোনোভাবে আপনারা উপকৃত হন, অবশ্যই কিন্তু আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না। আপনারা চাইলে ফেসবুক থেকেও আমাদের ভিডিওগুলো দেখতে পারেন, এই জন্য ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখতে ভুলবেন না। যাই হোক, গাড়িটা দেখতে পাচ্ছেন পাওয়ারটেকের মডেল হচ্ছে 445, মানে 445 ডিএস। এই ডিএস এর অর্থ হচ্ছে ডিজেল সেভার, মানে তেল সাশ্রয়ী। কোম্পানি থেকে ক্লাইম করা হচ্ছে যে এই গাড়িটা হচ্ছে তেল সাশ্রয়ী। আর এই গাড়ি কিন্তু, এই গাড়িগুলো বিশেষ করে এই পাওয়ারটেক বা ফার্মটেকের গাড়িগুলো কিন্তু আসলেই পারফরমেন্সের বিচারে অনেক তেল সাশ্রয়ী হয়। আর অন্যান্য ট্রাক্টর ব্র্যান্ডের মতোই কিন্তু এখন প্রতিনিয়তই কিন্তু এই জনপ্রিয়তা, মানে এই পাওয়ারটেক বা ফার্মটেকের জনপ্রিয়তা কিন্তু এখন বেড়েই চলছে। কেননা প্রকৃত অর্থেই কিন্তু পাওয়ারটেক ফার্মটেকের গাড়িগুলো অনেক ভালো পারফরমেন্সের বিচারে বলেন, তেল সাশ্রয়ী বিচারে বলেন, পার্টসপাতি যে কোনো জায়গায় অ্যাভেলেবল। তো উত্তরের মানুষ যারা রয়েছেন, আপনাদের জন্য তো কথাই নেই। মানে উত্তরবঙ্গের রংপুর বা রাজশাহী ডিভিশনে তো এই গাড়িগুলো অনেক জনপ্রিয়। এছাড়াও বাংলাদেশের আনাচে কানাচে কিন্তু মোটামুটি এখন অনেকেই কিন্তু পাওয়ারটেক ফার্মটেক গাড়িগুলো পছন্দ করেন। যাই হোক, গাড়িটা দেখতে পাচ্ছেন সরাসরি মালিক পক্ষ কাউসার ভাই, ওনার তরফ থেকে গাড়িটা ইনফরমেশন দেওয়া হয়েছে যে গাড়িটা হচ্ছে 2016 মডেল। 16 মডেল হওয়া সত্ত্বেও মাঝখানে 4 বছর গাড়িটা কোনো কারণে চলেনি, এমনটা ইনফরমেশন দেওয়া হয়েছে যে গাড়িটা কোনো কারণে 4 বছর টোটালি চলেনি। তারপরেও যে আউটসাইড কন্ডিশন, বনাট, মাডগার্ড, চাকার যে বিট কন্ডিশন, ট্রলির যে কন্ডিশন, মানে হাইড্রোলিক ট্রলিটা একদমই নতুন ট্রলি, চাকার বিট কন্ডিশন একদমই নতুন চাকার কন্ডিশন বলা যায়। আউটসাইড কন্ডিশন মোটামুটি ফ্রেশ, কারো কোনো দ্বিমত থাকবে না। তবে ইনসাইড কন্ডিশনের কথা বলা হয়েছে যে গাড়িতে কোনো প্রকারে কোনো কাজকর্ম নেই, ইঞ্জিনে এখন পর্যন্ত মানে খোলা ফিটিংস হয়নি। তো বর্তমানে কোনো প্রকারে কোনো কাজকর্ম নেই, জানানো আছে। তারপরে উপর থেকে যত কথাই বলি, আপনারা লোকেশনে না আসলে কিন্তু গাড়ির ওভারঅল যে মানে কন্ডিশন বা ইনফরমেশন, সেটা কিন্তু আসলে মিস্টেক হয়েই যাবে। তো যাই হোক, লোকেশনে আসবেন, দেখে শুনে যাচাই বাছাই করে নেবেন। গাড়ির লোকেশন হচ্ছে রায়পুরা উপজেলার নরসিংদী জেলার নরসিংদীর রায়পুরা। তো আপনারা যারা আসলে নরসিংদীর আশেপাশে নারায়ণগঞ্জ, নরসিংদী, মুন্সিগঞ্জ, কুমিল্লা, ব্রাহ্মণবাড়িয়া, এদিকে ময়মনসিংহ ডিভিশনের আশেপাশে কিশোরগঞ্জ বা ওই আপনার গাজীপুর, মানিকগঞ্জ, এই দিক থেকে কিন্তু ইজিলি আসতে পারেন। এছাড়াও বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে, বিশেষ করে উত্তরের মানুষ যারা রয়েছেন রংপুর, রাজশাহী থেকে কিন্তু আপনারা খুব ইজিলি আপনারা কিন্তু নরসিংদী এসে গাড়িটা দেখতে পারেন। কাউসার ভাই তো ওনার তরফ থেকে গাড়িটার দামের কথা বলা হচ্ছে যে 5,70,000 চাওয়া দাম। 5,70,000 ট্রলি সহ, নতুন ট্রলি সহ, চাকার বিট কন্ডিশন থেকে শুরু করে সবকিছু মোটামুটি ভালো। তারপর চেকটি করে নেবেন, একটা টাকারও কোনো কাজকর্ম নেই, নিবেন এবং চালাবেন এমনটা জানানো আছে। 5,70,000 চাওয়া দাম, এরপরও দরদাম করে আপনারা যাচাই বাছাই করে নেবেন। আর কেউ যদি বিজ্ঞাপন দিতে চান, অবশ্যই বিজ্ঞাপন দিতে পারেন। বিজ্ঞাপনের নাম্বারে ইমো, হোয়াটসঅ্যাপ রয়েছে। আপনাদের ট্রাক্টর, রোটার, ট্রলির বিজ্ঞাপন দিয়ে কিন্তু বিক্রির ব্যবস্থা কিন্তু আমাদের মাধ্যমে করতে পারেন ইনশাআল্লাহ। এ পর্যন্তই ছিল আজকের ভিডিও। সকলেই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। খাবার